আরিশা, আম্মু তুমি কি খাও? নেহারি খাও আম্মু? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমরা আমাদের পিচ্ছি নেহারিটা খুবই পছন্দ করেছে। আমরা নেহারিটা 3 জন মিলে রান্না করেছি। আমাদের নেহারি রান্না করাটা আপনাদের কেমন লেগেছে আপনারা বাসায় এটা ট্রাই করে তারপর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। রান্না করেছি আমি, আমার শাশুড়ি এবং আমার ভাবি। চলুন বন্ধুরা আমরা দেখে নিই মূল রেসিপিটা। তো এখানে আমি 2.5 কেজি নিয়েছি নেহারি। এখানে দিয়েছি 1.5 চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরে বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়ো 1.5 চামচ। এখানে আমি একটা রসুন কুচি করে নিয়েছি, বড় সাইজের যে ইন্ডিয়ান রসুনগুলি পাওয়া যায়। নিয়ে নিয়েছি এখানে 1/2 কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি 6-7টা মরিচ ফালটা করে নিয়েছি। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমার চুলাটা কিন্তু এ পর্যন্ত বন্ধই ছিল। এখানে আমি অনেকটু পরিমাণ পানি দিয়েছি, কারণ নেহারিটা যতক্ষণ জাল দেওয়া হবে তত এটার ভিতরে যে তেলটা বা মজার একটা ফ্লেভার সেটা চলে আসবে। তো আমি হাঁড়িটা ভরে পানি দিয়েছি। এখন আমি গ্যাসটা চালু করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো আমার এটা বলক উঠে গেছে। এখন আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখে দেব ঢাকনা দিয়ে। এটা আমি অনেকক্ষণ ধরে জাল করব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনি এটা 2 দিন ধরে জাল করে খেতে পারেন। তো কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে দেখিয়ে দেব। আমি এখানে কিন্তু কোনো প্রকারের তেল এখনও অ্যাড করিনি। দেখেন আমার এখানে নেহারি থেকে অনেক তেল উঠেছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি যে পরিমাণে করতে চেয়েছিলাম ওই পরিমাণে হয়ে গেছে। এখন আমি এটা অন্য উপকরণগুলি দিয়ে দেব। আমি এখানে বেশি ঝোল রাখিনি। আপনারা চাইলে আর একটু ঝোল বাড়াতে অথবা কমাতেও পারেন, কিন্তু আমার মনে হয় না বেশি ঝোল রাখলে ভালো লাগবে। তো আমি এখানে 1/2 কাপ তেল দিয়ে দিয়েছি অন্য একটা হাঁড়িতে। দিয়ে দিয়েছি 1/2 কাপ পেঁয়াজ কুচি। এটা আমি বেরেস্তার মতন করে নিব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 3টা শুকনো মরিচ, মাঝখানে আমি কেটে নিয়েছি। দিয়ে এটা আমি ব্রাউন কালার করে নেব। এখন আমি এখানে যে কাজটা করব, তেল সহ আমি বেরেস্তাটা দিয়ে দেব। আমি আগে কোনো তেল এড করিনি, এই প্রথম আমি তেল এড করেছি। এটা আমি ভালোভাবে মিক্সড করে নেব।
এখানে আমি দিয়ে দেব 1.5 চামচ ভাজা জিরার গুঁড়া, ঈদের সময় যে নেহারি যেটা টেস্ট অন্য সময় মনে হয় না এই টেস্টটা পাওয়া যায়। তো এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিব, তারপর এটা আমি পরিবেশন করব। তো এখন এটা আমি পরিবেশন করব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। প্লিজ আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। দিয়ে দেব আমি আদা কুচি, ধনিয়া কুচি, দিয়ে একটু কাঁচামরিচ আর লেবু দিয়ে পরিবেশন করব। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো আপনি এটা চালের রুটি, পরোটা অথবা তন্দুর রুটি দিয়ে পরিবেশন করতে পারেন। আমার মনে হয় এগুলি দিয়ে বেস্ট। চালের রুটিটা আমার সবচেয়ে বেশি বেটার লেগেছে। তো আমাদের আজকের রেসিপিটা কেমন লেগেছে প্লিজ আপনারা জানাবেন, আমাদের বউ শাশুড়ির রান্নাটা। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।